আমার নিচে দুইটা প্লেয়ার, মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিম। তারা দুজন চ্যাম্পিয়ন ট্রফিতে রান করতে পারে নাই দেখাচ্ছে। বাংলাদেশ 10 দিন আগে চ্যাম্পিয়ন ট্রফি থেকে দেশে ফিরতেছে শূন্য হাতে। না, শুনতেছি বলে 5 কোটি টাকা নিয়ে ফিরতেছে তারা। চিন্তাটা করেন, আজকে যদি মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিম যদি রান করতো, ঠিকই বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারত। আপনারা কি বলেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।